হ্যালো ফ্রেন্ডস, দেখো আমি চিলি চিকেন বানাচ্ছি। সব রেডি করে নিয়েছি, ভেজিটেবলস সব রকমের সস নিয়ে নিয়েছি, ডিম সব নিয়ে নিয়েছি। পিনটা দেখাচ্ছি। ডিম দিলাম, আদা রসুন কুচি, সয়া সস, টমেটো সস, নুন দিলাম, কর্নফ্লাওয়ার দিলাম বাইন্ডিং এর জন্য। চিকেনের পিসগুলোকে আমি ভেজে নেব ভালো করে। চিকেনের পিসগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। আর কড়াইতে আমি ক্যাপসিকাম আর পেঁয়াজটা ভাজতে দিয়ে দিয়েছি। দেখো ভালো করে ভেজে নেব। দেখো টমেটোটা স্লাইস করে নিয়েছি, সেটাও দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। দেখো সয়া সস দিলাম, চিলি সসটা দিলাম, দিয়ে দিলাম চিলি সস, টমেটো সস, সয়া সস, লঙ্কাগুলো দিয়ে দিলাম, জলে গোলা কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। চিকেনটা দিয়ে দিলাম।